হ্যালো এভরিওয়ান, রঙে রঙিন হয়ে উঠুক আপনার জীবন। দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা জানাই। দোলযাত্রা বা হোলি রঙের উৎসব, বসন্তের উৎসব এবং প্রেমের উৎসব নামেও পরিচিত। হিন্দু ধর্মের অন্যতম জনপ্রিয় এবং উল্লেখযোগ্য উৎসব। হিন্দু বিশ্বাস অনুযায়ী বৃন্দাবনে রাধা ও কৃষ্ণের দ্বারা হোলি খেলা উৎসব পালিত হয়েছিল। হোলিকা দহন কিংবদন্তি অশুভ শক্তির বিপরীতে শুভের জয় নির্দেশিত করে, কিন্তু এখন কি সেই হোলি আর খেলা হয়? সেই রং মাখানো সেই আনন্দ কি আর আছে? তোমরা কি বলো বন্ধুরা? আমাদের গুহাটি আসামের লাল গণেশের লোকেল বাজারটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, আর কিছু মনের কথাও বলে যাচ্ছি। ছোটবেলায় অনেক অনেক রং খেলেছি। এরকম শেল্টার কেমন? ভালো, খুব ভালো। কত বছরের থেকে বেশি না কম? বেশি আছে না? এখন রঙে যে পরিমাণ কেমিক্যাল মিক্সিং করা হয়, তাই এখন আর কেউ রং খেলার জন্য আগ্রহী থাকে না, এবং বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা রঙকে ভীষণ ভয় করে। আর আজকাল রং খেলতে নানান ধরনের বিপদ আপদ হয়েই থাকে, তাই রং খেলা থেকে সবাই যেন দূরে দূরে সরে থাকে, তাই না বন্ধুরা? সবাই এক না, যদিও আমার কথাটিতে কিছুটা তোমরা মিলিয়ে নিও যে রং খেলতে এখন আর কেউ আগের মতো করে কেউই ভালোবাসে না। তো আমাদের এখানের বাজারের অবস্থা তোমাদের সাথে শেয়ার করছিলাম, যে রং নিয়ে বসে আছে যারা, তারাই বলছিল যে আগের মতো আর রং কেউই কিনে না। সবাই নিয়মের জন্য সামান্য কিছু রং নিয়ে গোবিন্দের চরণে দিবে বলেই কিন্তু নেওয়া হয়। হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা এখনো কিন্তু সেই পিচকারি, সেই মুখোশ সব কিছুর জন্যই বাচ্চারা আগ্রহী থাকে। তাই বলে কি হোলি খেলবো না? খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়? সত্যি বলছি, অনেক কথা বলেছি, রং খেলবো না সেটা হয় না। রং খেলতে আগের মতো আর ইচ্ছে করে না, অনেকেই বলছিল, তাই আমিও তোমাদের সাথে এই কথাটাই শেয়ার করলাম যে আগের রং খেলতে সবাই যেভাবে উৎসুক থাকত সেভাবে কিন্তু রং খেলার জন্য এখন কেউই ততটা উৎসুক থাকে না। কি ভুল বললাম বন্ধুরা? যদি ভুল বলে থাকি কমেন্টে জানিও, যদি ঠিক বলে থাকি সেটাও কমেন্টে জানিও। তো আজকে আমি অনেক কথাই তোমাদের সাথে বলে ফেলেছি, যদিও ঠিক করে তোমাদের সাথে আমি বোঝাতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থী। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের এখানে বাজারটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, আর কিছু মনের কথা ভাবছিলাম। যেমন ধরো, আমার পরিচিত কিছু লোক একদমই হোলি খেলা বাদ দিয়েছে নানান কারণে, তাই তোমাদের সাথে এই কথাগুলো বলতে ইচ্ছে করলো। বসন্ত উৎসবের দিনে বসন্তের রাঙা আকাশের মতো রঙিন হয়ে উঠুক আমাদের সবার জীবন। হোলির অনেক অনেক শুভেচ্ছা, ভালো থেকো, ভালো রেখো। আজকে এখানেই বিদায় নিলাম, আর কিছুক্ষণ সঙ্গে থেকো,
আমার কথাগুলো যদি কিছুটা ভালো লাগে তাহলে নতুন বন্ধু যদি কেউ দেখছেন পাশে থেকে যাবেন আর একটি লাইক করে দিবেন। এতক্ষণ অবধি আমার সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিলাম।